এটি একটি নাক ডাকা বন্ধ করার একটি ছোট্ট ডিভাইস। তো এই ডিভাইসের সাথে আপনারা ঘুমের ঘোরে যারা নাক ডাকেন, তো তাদের নাক ডাকা শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করে দিবে। যে দুইটা রাবার আছে, এই রাবারটি আপনি নাকের মধ্যে দিয়ে ঘুমাবেন এবং এই দিক দিয়ে আপনার বাতাসটি ঢুকবে এবং এই দিক দিয়ে বাতাসটি বের হয়ে পিউরিফাই হয়ে বের হয়ে যাবে। তো সেটার মাধ্যমেই কিন্তু আপনার শব্দটাকে এটা সাইলেন্ট করবে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমি এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দিব। আপনারা সেখান থেকে গিয়েও এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।